হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজকে দেখতে পাচ্ছ তোমাদের ইয়ামাহা mt15 সম্পর্কে কিছু বেসিক সম্পর্কে বলতে বেসিক দেবো, মোটিভেশন দেবো। তো আজকে এটারই মোটিভেশন চলবে। তো বাইকটা দেখে দাও, বাইকটা দেখে দাও। তো বেশি না, এমন কিছু মোটিভেশন দেখাবো যেটা খুবই সিম্পল আর কি। তো চলো এটাই দেখে নিই। তো তোমরা পুরো গাড়িটাই দেখতে পাচ্ছ এখন। তো গাড়ির বেসিক কিছু মোটিভেশন করব, যেমন এই পিছনের টেল ল্যাম্প যেটা আছে পিছনের এইগুলো এটাই সরিয়ে দেব। তো এটা সরানোর পরে গাড়িটা কেমন লুক আসছে তো সেইগুলোই দেখাবো তোমাদের। চলো ভিডিওটা দেখা যাক। দেখে নাও, প্রথমে মিরারটা খুলছি, তো খোলার পরেই লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। তো তোমরা সেটা দেখেই নাও, নিজেরাই দেখে নাও তোমরা। আমাদের দাদা গ্যারেজের ওনার। এখন পিছনে পিছনে এগুলাই খোলা হবে। এইখানে খুলতে হবে, তারপরে ব্যাস। দেখে নাও এখনো লুকটা দেখে নাও, তারপরে যখন সব খোলা টোলা হবে তারপরে দেখবে তোমরা। কয়টা জ্যাক খুলতে হবে? চারটে জ্যাক খুলতে হবে। তো তোমরা সব দেখে নাও কীভাবে কী খুলছে, তোমরা বাড়ি বসে করতে পারো। বাড়ি বসে না করলেও এই গ্যারেজে নিয়ে আসলেই হবে। এই চারটে নাট দেখতে পাচ্ছ, এই চারটে নাট এটা খুললেই মোটামুটি পিছনে ওটা খুলে যাবে। ব্যাস, দেখতে পাচ্ছ এই মোটিভেশনের জন্য কত লোক আছে, তিনজন এইটুকু গাড়ির জন্য।
বেসিক মডিফিকেশন এবার শেষ। চলো এবার বাইকটা ওয়াশ করে নিই। একদম পুরো পুরো ক্লিয়ার। তো বন্ধুরা আজকে দেখেই নিলে তোমরা ইয়ামাহা MT-50 কিছু বেসিক মডিফিকেশন। তো ভবিষ্যতে আরও এরকম ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো বন্ধুরা ভিডিওটা শুধু দেখেই চলে গেলে হবে, সাবস্ক্রাইবটাও করতে হবে। তো সাবস্ক্রাইবটা করেই দাও।